সেই সময় মরুভূমির মাঝে দিয়া পায়ে হেঁটে অসুস্থ মাকে কাঁদতে তুলে আল্লাহর ঘরের কিনারায় এসে হজের আহকাম আরকান সব আদায় করে আল্লাহর হাবিবের কিনারায় গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মাকে কাঁদতে করে বাড়ির থেকে বহন করে মক্কায় নিয়ে এসেছি। এরপরে হজের সব আহকাম আরকান করাইছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আমার মায়ের ঋণ পরিশোধ করতে পেরেছি? আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবী ও আমার সাহাবী, খুব ভালোভাবে শোনো, এইভাবে একবার কেন 1000 বার যদি তুমি তোমার মাকে বাড়ির থেকে কাঁদতে করে বহন করে এনে আল্লাহর ঘরের কিনারে এসে হজ আদায় করাও, জেনে রাখো তোমার ওই মা তোমাকে জন্ম দিতে গিয়া একটা সেকেন্ডে প্রসব বেদনায় যে কষ্ট ভোগ করেছিল সেই ঋণটাও তুমি পরিশোধ করা সম্ভব হবে। এর নাম হলো মা, এর নাম আল্লাহর ওয়াস্তে ভাইরা, এই মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করবেন না, গালি দিবেন না, মারবেন না, রাগ করে চোখ লাল করে তাদের দিকে তাকাবেন না। এই সব হলো গুনাহে কবিরা, গুনাহে কবিরা। আল্লাহ এইসব নাফরমানি থেকে আমাদেরকে হেফাজত করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের সামনে আল্লাহ পাক রেখেছেন। আল্লাহর হাবিব এই কথা বলতেছিলাম, তখন মহিলার যখন প্রসব বেদনা আরম্ভ হয় সেই সময় আল্লাহ নামাজটাকে মাফ করে। মাসলার মধ্যে আসতেছে, গর্ভস্থ শিশু মার গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হইতেছে তখন যদি দেখা যায় বাচ্চাটা মায়ের গর্ভে বেশিরভাগ অর্ধেক রয়ে গেছে, কম অর্ধেক ডেলিভারি হয়ে গেছে, ব্লিডিং শুরু হয় নাই, সেই সময়ও মাসলা হলো তার ঘরে নামাজ মাফ হয় নাই, তায়াম্মুম করে দেন, ইশারাতে নামাজটা আদায় করে নেই, আল্লাহ সেই সময় তাকে রেহাই দেয় নাই। আর আজকে আমাদের অবস্থা কিভাবে? আরে ও মুসলমানেরা, সামান্য জ্বর হইলে নামাজ মাফ, মাথার বেদনায় নামাজ মাফ, কাপড় নাই কয় নামাজ মাফ, অভাবে পারি না কইরি না। না, নামাজ পড়ার খুব খেয়াল আছে, নিয়ত আছে, কিন্তু অভাবে কোন অভাব? উপাস রয়েছে, এখন তো মানুষ উপাস থাকে না। জি, উপাস আছে, ফ্রি চাউল আছে, 1600-1300 টাকা গ্যাস সিলিন্ডার আছে। আচ্ছা, যাই হোক, এই বিভিন্ন অজুহাত যেটা আপনারা দেখান, মানুষ দেখায়, জেনে রাখবেন যে কাজটার থেকে মানুষকে বিরত রাখলে সবচেয়ে বেশি শয়তান খুশি হয়। সেই ইবাদতের নাম হলো নামাজ। কোনটা? কারণ শয়তান জানি আমি শয়তান হইছি একটা কারণে, আদমের সামনে তাজিমের সজদাটা না দেওয়ার কারণে। তাই আমিও সজদা দিছি না, তোমাদেরকেও সজদা দিতে দিব। তখন যখন মানুষ আল্লাহর সামনে সজদায় পড়ে যায়, সবচেয়ে বেশি খুশি হন যিনি, তার নাম জোরে বলেন, তার নাম। আর সবচেয়ে বেশি নারাজ হয় যে, তার নাম। আমরা আল্লাহরে খুশি করতে চাই না শয়তানকে খুশি করতে চাই? কারা কারা আল্লাহকে খুশি করতে চান একটাবার হাত তোলেন আর বলেন নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, হাত নামান। আমরা শয়তানকে খুশি করতে চাই না। দুনিয়ায় নাফরমানির যত কাজ মানুষ যখন করে খুশি হয় কে? ওই যে আগামীকাল আসতেছে, বিভিন্ন জায়গায় বলেছি, আজও বলছি, আমার যুবক ভাইয়েরা, তরুণেরা, আপনারা এই সব আজে বাজে যাওয়ার সময় নয়, এটা আপনার ধর্মের শিক্ষা নয়। হ্যাপি নিউ ইয়ার বানায়, এই তো 12টায় শুরু করবো মদ, বিভিন্ন নামি দামি পার্লারে, এই ক্লাবে, বিভিন্ন জায়গায়, রেস্টুরেন্টে মদ আর মদ, নাচ আর গান, আর কয় নয়া বছর তোমার জানাইয়ার আলহামদুলিল্লাহ বললেন না? এইভাবে নতুন বছরকে দাওয়াত দেওয়া লাগে? কোন সিস্টেম আছে? বেশির থেকে বেশি আমি বলি, রাত 12টায় উঠো, তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, আর আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার জীবন থেকে, হায়াত থেকে একটা বছর তো আজকে শেষ হয়ে গেল, আমি তো কবরের দিকে 1 বছরের জন্য আউগাইয়া গেছি। বলা ঠিক কিনা? আল্লাহ আমার জীবন থেকে একটা বছর শেষ হয়ে গেছে, আজরাইল আমার দিকে 1 বছরের রাস্তা আউগাইয়া আই গেছে। বলা ঠিক কিনা? রাত্রি 12টা আল্লাহর কাছে কাঁদো,
আল্লাহ একটা বছর আমার জীবন থেকে গেল, ভালো কাজ কিছু করতে পারছি না, তোমার নাফরমানির মধ্যে একটা বছর কাটাইয়া দিছি, আল্লাহ আমারে মাফ করে দেও। আর 2023 ইংরেজিটা যেন তোমার নাফরমানির থেকে আমি বাঁচে থাকি, ভালো কাজ যাতে করতে পারি, আল্লাহ তুমি আমাকে সেই তৌফিকটা দিও। এই দোয়াটা যদি পড়ে গভীর রাত্রে তাহাজ্জুদের সময় আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, দুনিয়ার বাকি জীবন সাকসেসফুল হয়ে গেছে, আখিরাতের জিন্দেগিও শান্তির জিন্দেগি হয়ে গেছে। কথা ঠিক না? এটা করে না, গাড়িতে বেলুন লাগায়, মাইক লাগায়, গাছপালা লাগায়, আর লাগাইয়া দুনিয়ার মানুষের দেখায়, দেখো নয়া বছর আমি আজকে আর মানুষ রইছি না, হাইওয়ান জানোয়ার হয়ে গেছি। নাউযুবিল্লাহ বলে। আল্লাহর ওয়াস্তে আমার সমাজের যুবক ভাইরা, এই সব আজে বাজে কাজে আপনারা যাবেন না। আপনাদের চরিত্র দেখে, আদর্শ দেখে আজ বিশ্ব মানুষ দেখতে চায় ইসলাম কারে কয়। কথা ঠিক না? কোরআনের শিক্ষা কি, আমার নবী কি শিখাইয়া গেছে, আমরা আমাদের আমল দিয়ে যদি বিশ্ব মানুষের সামনে তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, সেই দিন বেশি দূরে নয়। সেই দিন পৃথিবীর কোনায় কোনার থেকে ইসলামের ঝান্ডা উঠবে আর আওয়াজ উঠবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার কোন শক্তি আটকাইতে পারবে না, বলে সুবহানাল্লাহ। আর কথাটা খা, আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলো আল্লাহু আকবার। তারা ইচ্ছা করতেছে তাদের মুখের ফুল দিয়ে আমার আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে আমার নবীর ইজ্জতকে তারা নিভাইয়ে দিবে। সেটা সম্ভব নয়। আমি আমার আলোকে, আমার ইজ্জতকে, কোরআনের ইজ্জতকে, ইসলামের ইজ্জতকে, আমার নবীর ইজ্জতকে আমি আল্লাহ বাড়াইয়ে দিব। এদের মুশরিকিনদের গায়ে যত জ্বালা যন্ত্রণা হোক, আল্লাহর অসুবিধা নাই। বলে সুবহানাল্লাহ। এর জন্য আমাদের করণীয় কর্তব্য কি? এই আগে আয়াত তিলাওয়াত করেছিলাম, আল্লাহ বলছেন আমরা কি করি, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামে ঢুকে যাও, শয়তানের অনুসরণ অনুকরণ করিও না। অর্থাৎ তোমাদের জীবনের চলাফেরা যেন হয় কোরআন মোতাবেক, হাদিস মোতাবেক, তোমাদের লেনদেনটা যেন হয় আল্লাহর কোরআনের ইসলামের নির্দেশ অনুযায়ী, বিবাহ শাদী যেন হয় আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী, হাবিবের আদর্শ অনুযায়ী, তোমাদের লিবাস যেন হয় আল্লাহর নির্দেশ অনুযায়ী, আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী। অর্থাৎ তোমাদের দৈনন্দিন জীবনের, পারিবারিক জীবনের, সামাজিক জীবনের, রাষ্ট্রীয় জীবনের প্রত্যেকটা খাত যদি কোরআন হাদিস ভিত্তিক হয়ে যায়, তাহলে জেনে দেখো ওই শয়তান তোমাদেরকে প্ররোচনা দিয়ে যে জাহান্নামে নিতে চায়, সেই জাহান্নামে তোমরা যাবে না। তোমরা এমন একটা জায়গায় যাবে যে জায়গার নাম হবে জান্নাত, আর সেখানে তোমরা থাকবে খালিদিনা ফিহা আবাদান আবাদা। আল্লাহু আকবার। চিরস্থায়ী সেখানে তোমরা চিরস্থায়ী বাসস্থান হবে, সেখান থেকে তোমাদেরকে কেউ বাহির করবে না। বল সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, বর্তমানের মা বোনেরা, আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি, আজকে আমাদেরকে নাফরমানিতে নেওয়ার জন্য তারা দেখতেছে ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্যের উপসংস্কৃতি, ইহুদি নাসারা ছাড়া তাদের মধ্যে চরিত্র বলতে কিছুই নাই, সব শেষ হয়ে ধ্বংস হয়ে গেছে। তারা দেখতেছে আমরা যেভাবে বেহায়া হইলাম, নাফরমান হইলাম, এরা তো কিন্তু সেই ধরনের নাই। এদের পারিবারিক সিস্টেম আছে, সামাজিক সিস্টেম আছে, লিবাসের নিয়ম কানুন আছে, কথাবার্তার নিয়ম কানুন আছে, ভদ্রতা আছে, শালীনতা আছে, বিবাহ শাদীতে তাদের নিয়ম কানুন আছে, সব এত সুন্দর সিস্টেম। এদেরকে কিভাবে আমাদের মতো বেহায়া নাফরমান বানানো যায়? তখন তারা এক শ্রেণীর সোশিয়াল মিডিয়া, পৃথিবীর আজকে সবচাইতে প্রচার মিডিয়া হলো টেলিভিশন, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন মাধ্যম, সেই মাধ্যমে তারা তাদের অশ্লীলতাকে স্বাধীনতা, স্ট্যান্ডার্ডিটি, ভদ্রতা হিসাবে প্রকাশ করতেছে। তাদের আমার সমাজের মানুষ তা কালেকশন করে আমলে নিয়ে এসে তাদের মতো বেহায়া নির্লজ্জ হইতে পারে। কথা ঠিক না? আর আমার সমাজের কিছু মানুষ তখন ভদ্রতা, স্ট্যান্ডার্ডিটির নামে
ইসলামের জ্ঞান না থাকার কারণে তাদের সেই অপসংস্কৃতিকে নাফরমানিকে কালেকশন করতেছে। দুই শ্রেণীর মানুষ দেখা যায়। এক শ্রেণী হইল হঠাৎ করে পয়সা হয়ে গেছে, কোনটা আছে ধর্মেরও জ্ঞান নাই, জেনারেল এডুকেশনও নাই তারা। আর কিছু আছে দেখা যায় ধর্মের জ্ঞান বলতে কিছু না, ইসলাম কারে হয়, কোরআন হাদিস কারে হয় তাও জানে না, শুধু দুনিয়ার জ্ঞান অর্জন করেছে আর তাদের অপসংস্কৃতিকে গ্রহণ করতেছে, ভাবতেছে এটা হইলো ভদ্রতা, স্ট্যান্ডার্ডিটি। আসলে ইসলামের দেওয়া, আল্লাহর দেওয়া বিধান, রাসূলের দেওয়া সুন্নতের চাইতে সুন্দরতম আদর্শ, সভ্যতা, ভদ্রতা আল্লাহর জমিনে আর হইতে পারে না। তারা যেটাকে স্বাধীনতা ভাবতেছে, স্ট্যান্ডার্ডিটি, ভদ্রতা ভাবতেছে, এটা স্ট্যান্ডার্ডিটি নয়, এটা ভদ্রতা নয়, এটা হলো কুপথা, অশ্লীলতা, নির্লজ্জতা। আল্লাহ এর থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। অনুরোধ রেখে আল্লাহর ওয়াস্তে ভাইয়ের আমার 5টা ওয়াক্তের নামাজ পড়ুন, কারণ সেই কথা আল্লাহ পাক তার কালাম কোরআনে কারীমে বলছেন। আলোচনায় পিছনে রয়ে গেছিলাম, আল্লাহ হাবিবকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন খোদা দিয়া, ভয় দিয়া। কি দিয়া? খোদা দিয়ে, ভয় দিয়ে। কেমন খোদায় পড়েছিলেন? আল্লাহ রাসূল অনেক সময় দিন চলে যাইত, আল্লাহর হাবিবের ঘরের মধ্যে সুলাইয়া আগুন জ্বলত না। বলেন সুবহানাল্লাহ। এমন ইতিহাস প্রমাণ করতেছে খোদার যন্ত্রণায় কাজ করতে পারতেছেন না, পেটের মধ্যে একটা নয় 2টা পাথর পর্যন্ত বাঁধলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরীক্ষা আল্লাহ নিল। সব পরীক্ষা যখন আল্লাহ নিয়েছে, আল্লাহ রাসূল তখন কি করবেন আল্লাহ তাও শিখাইয়ে দিতেছেন কোরআনে। বলেন সুবহানাল্লাহ। আমি যখন পরীক্ষা নিব তখন তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাইও। ঈমানদারেরা, সাহায্য চাইতে গিয়ে তোমরা 2টা কাজ করিও। কয়টা কাজ? পরের আয়াতে আল্লাহ কোরআনুল কারীমের 2 নম্বর পারার 2 নম্বর রুকুর আরম্ভ নিতে সূরা আল বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস-সাবিরিন। আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, এই পরীক্ষা যখন আমি নিব, তোমরা মুসিবতে পড়বা, ভয়ের মধ্যে, ক্ষুধার মধ্যে, তোমাদের জান মালের মধ্যে আমি ক্ষতিগ্রস্ত করাইয়া, ফল ফসলাদির মধ্যে ক্ষতিগ্রস্ত করাইয়া তোমাদেরকে যখন পরীক্ষা নিব, তোমরা সাহায্য চাইও আল্লাহর কাছে। কার কাছে? আমরা সাহায্য চাইবো কার কাছে? আওয়াজ করে বলেন, কার কাছে? মুমিন সাহায্য চায় কার কাছে? আল্লাহর কাছে। চাইতে গিয়া তোমরা মাধ্যম বানাইও 2টা জিনিস। কয়টা? ওসিলা নিও 2টা জিনিসের। কয়টা? ধৈর্য ধারণ করিও আর নামাজ পড়িও। মাথা গরম করিও না, রাগ করিও না, অসুবিধা আছে। তখন তোমরা ধৈর্য ধারণ করিও আর নামাজ পড়িয়া আল্লাহর কাছে সাহায্য চাইও। ইন্নাল্লাহা মা'আস-সাবিরিন। তখন তোমরা দেখবে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। বলো সুবহানাল্লাহ। আর এইভাবে মুসিবত যখন আসবে কি করিও? আল্লাহ বলছেন, ইযা আসমাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুসিবত বিপদ যখন আসবে তোমরা ধৈর্য ধারণ করিও আর তোমরা তখন বলিও আমরা সব আল্লাহর পক্ষ থেকে, আর আমরা আবার ফিরে যেতে হবে আল্লাহর কাছে। কার কাছে? বেশি বেশি করে এটা পড়িও। আমরা তো ভাবি এটা কেউ মারা গেলে শুধু পড়া লাগে না, যত মুসিবত বিপদ আসুক তখন বেশি বেশি করে পড়িও। বলুন আমার সঙ্গে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ তার কুদরত থেকে সেই মুসিবত দূর করে দিবেন এবং সেই মুসিবতে সবর করার মতো তৌফিক দান করবেন। সেই মুসিবতটা আল্লাহ তার জন্য সহজ বানাইয়া দিবেন। আল্লাহ বলছেন, সেই মুসিবতের সময় 2টা কাজ করিও। আজকে গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমরা মুসিবতে আসিনি না, বিভিন্ন ভাবে ষড়যন্ত্রের শিকার,
নির্যাতনের শিকার, বঞ্চনার শিকার, শোষণের শিকার, সাংবিধানিক মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র এই সময়ে চলতেছে। এই সময়ে আমরা সাহায্য চাইতে হবে। এই সাহায্য চাইতে গিয়ে ধৈর্য ধারণ করুন। আর 5টা ওয়াক্তের নামাজের সময় আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে যান। আল্লাহর বান্দা যখন আল্লাহর কুদরতের কদমে সিজদা দেয় তখন বান্দার আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সবচেয়ে বেশি বান্দা আল্লাহর নিকটবর্তী হয় যে ইবাদতে তার নাম হলো নামাজ। এই নামাজের সিজদায় বান্দা যখন চলে যায়, ইয়া আল্লাহর কাছে যা দোয়া করে, তুই সিজদার মাঝে আল্লাহর কাছে যে দোয়া চায়, ফরজ নামাজের সালাম ফিরানির পর আল্লাহর কাছে যে দোয়া চায়, আমার আল্লাহ সেই দোয়া কখনো ফিরাইয়া দেয় না। এর জন্য ভাইরা আমার, যুবকেরা, মুরব্বীরা, মা বোনেরা, আল্লাহর ওয়াস্তে এইসব মুসিবত থেকে আমরা যদি বাঁচতে হয়, আল্লাহর সাহায্য পাইতে হয়, আমাদের প্রথম করণীয় হলো আমরা নামাজ পড়তে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত। কারা কারা 5 ওয়াক্তের পক্ষে? আর তুলে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাহ। নামাজ সপ্তাহে 1 ওয়াক্তের পক্ষে কেউ আছেন নাকি? নাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। পরিবর্তন আসতেছে, আমার সমাজে পরিবর্তন আসতেছে। আলহামদুলিল্লাহ বলে। যেখানে আজকে মসজিদে ফজরের নামাজে 5 জন 7 জন থাকতো, আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় আজ মসজিদে 200 300, আলহামদুলিল্লাহ বলেন না? যেখানে আজ গোটা পৃথিবীর মানুষ মদ আর পান করতেছে, রাত হইলে রাস্তার কিনারে দেখা যায় মদ খাইয়া বলাবলি দিতেছে। আলহামদুলিল্লাহ সেই সময় আমার সমাজে হাজারে কোন সময় একটা পাওয়া যায়। কথা ঠিক কিনা? তাই বুঝতেছে আল্লাহর নাফরমানি করার কারণে আজ পৃথিবীতে আমাদের এই অবস্থা। তারা হেদায়েতের রাস্তায় আসতেছে, ফিরে আসতেছে। আল্লাহ আমাদেরকেও সেই ফিরে আসা জোয়ারে শরীক হওয়ার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রতিদিন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন পৃথিবীর পথহারা মানুষগুলি দুনিয়ার কোনো কিছু দিয়ে শান্তি পাইছে না। দেখায়ও না, বউও না, ফ্ল্যাটেও না, 16-20-50 লাখ টাকার গাড়িও আছে, কোনো কিছু শান্তি পাইতেছে না। শান্তি পাওয়ার জন্য শান্তি বুঝাইতেছে, বুঝাইতে গিয়ে দেখতেছে শান্তি একটা জায়গায় আছে, সেটা হলো ইসলাম আর কোরআন। হলো সুবহানাল্লাহ। শত শত মানুষ আজকে আল্লাহর দ্বীন গ্রহণ করতেছে। শুধু সাধারণ মানুষ নয়, নাম করা শিল্পপতি, নাম করা বৈজ্ঞানিক, নাম করা চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রীরা, নাম করার ফুটবলাররা, শিক্ষিত সমাজ আর আল্লাহর দ্বীনের দিকে আসতেছে। কারণ তারা দেখতেছে দুনিয়ার কোনো কিছু সে শান্তি আছে ইসলামে আর কোরআনে আর আমার নবীর আদর্শের মধ্যে। আমরাও যেন সেই শান্তির ইসলাম গ্রহণ করেছি, সেই শান্তির জীবন চাই। আল্লাহর দেওয়া বিধান মতো আমরা যেন দুনিয়ার জীবনটা পরিচালিত করি। তাহলে মৌত হবে শান্তির মৌত, ইজ্জতের মৌত, খবর হবে জান্নাতের টুকরা। কিয়ামতের দিন জায়গা হবে মহা মুসিবতের দিনে, আমাদের জায়গা হবে আল্লাহর আরশে আজিমের ছায়া। বলো সুবহানাল্লাহ। আল্লাহ সেইভাবে আমল তৈরি করার তৌফিক যেন দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। 5টা ওয়াক্তের নামাজ পড়া, জামাতে পড়া, আল্লাহ যেন আমাদেরকে আমলটা তৈরি করে তৌফিক দেয়। আবারও বলেন আল্লাহুম্মা আমিন। মহব্বতে যেন মুনাজাতের আগে একটা বার আল্লাহর হাবিবের দরবারে সালাত ও সালাম পেশ করি। ইয়া নবী